বসে থাকতে পারছি না ঠাকুর, তাই সাক্ষী থেকো আকাশে বাতাস, সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী থেকো এলোহ বাসুর ঘর, সাক্ষী থেকো ৩৩ কোটি দেবগণ। সকলকে সাক্ষী রেখে এই বাসুরে আমি নিদ্রায় গেলাম। আমার স্বামীকে তোমরা রক্ষা করো, রক্ষা করো। তাই তো দেখতে দেখতে বাসর ঘর নিস্তব্ধ হয়ে গেল। আর আমি বিলম্ব করবো না, ঈশানী করে রয়েছে পানের মাথা চলে মাথা দিয়ে লেপনি করা আমার নাগের নিঃশ্বাসে সেই চিত্রে আমি প্রসারিত করে প্রবেশ করবো বাসর ঘরে। আমি দেখছি বাসরে ঘরে প্রবেশ করে তারা যেন লক্ষ্মী নারায়ণ নেই, গোলক বিহারী যেন ঘুমিয়ে রয়েছে। খেবারে আমি দংশনী করে বাজারি, হয়তো মা বলে গেছে অরে কাল লাগেনি। লক্ষ্মীন্দর হচ্ছে নিষ্পাপ দেহে আমি, তাই তো ছবলে মারতে পারবো না। তাই বাসরে ঘরে প্রদীপ জ্বালানো রয়েছে, সে প্রদীপের তৈল এক বিন্দু লক্ষিন্দর অঙ্গে যদি ছিটিয়ে দিতে পারি, তাহলে লক্ষিন্দর হয়ে যাবে অপবিত্র পাপে পরিপূর্ণ। তাই কি করি, আমার বুচ্ছা দিয়ে সেই তৈল ধারণী করে লক্ষিন্দরের অঙ্গে আমি স্পর্শ করি, তাই আমি ছিটিয়ে দিই না কেন তৈল। আরে লক্ষিন্দর দেখতে দেখতে পাপে যেন চর্চরিত হলো তাহার অঙ্গ। রক্ষা নেই লক্ষিন্দর, রক্ষা নেই। তুমি একদিন আমায় কাঁদিয়েছিলে ওই কানোর বৃন্দাবনে, আজ তোমার স্ত্রী বেহুলা খাতুয়ে বাসারি ঘরে, আর আমি অষ্ট হাসি হাসবো। তাই তো বুঝি আমি পারছি না, কেমনই রংসানি করবো। না না, আমি তো সপ্তমপুত্রের জননী, তো আমি এই সপ্তমপুত্রের জননী হয়ে আরেক জননীর কলশন্য করতে যাচ্ছি জননী, কিন্তু আমি নিরুপায়। বাগানের সঙ্গে করেছি ত্রিসত্য অঙ্গীকার, তাই তো লক্ষিন্দরকে রংসান করতে পারছি না। তার পদতলে বসে আমি তার পদ সেবা করবো। রে লক্ষিন্দর, তুমি যদি একটি বার যেন জানতে পারো, আমার মৃত্যু দিতে পারো, তুমি প্রাণে বেঁচে যাবে লক্ষিন্দর। তুমি জাগো, তুমি একটি বার জাগো লক্ষিন্দর। আর দেখি আমার আলার উপর ধরিতে না পারিতে রাখি দইতে তোরে
মালিকারে আমার মতো মারে মেরেছিস মস্তকেই করবো না ক্ষমা তোরে আমি করবো কি করতে চলেছি দেখো আজ লক্ষ্মী নারায়ণের নাই তারা ঘুমিয়ে রয়েছে বাসর সজ্জা কেবলই আমি ডক্টরি করব আমি পারছি না আমার মুখখানা কেন কেঁপে কেঁপে উঠছে তাকে ডক্টরি করতে আমি কেন পারছি না দেখো কেন ত্রিশত অঙ্গীকার করলাম মায়ের সঙ্গে আমি মহা পাপী আজ পাপী হয়ে তাই তো বাসরে করে এসেছি তোমাদের বাসর সজ্জা দেখতে শুধু দেখতে নয় জন্মের মতো বিদায় করতে লক্ষিন্দরকে এসেছি আমি তোমার মা কিভাবে কেমন সহ্য করবে পুত্র পুত্র হারানো ব্যথা কেমন সহ্য করবে সনিকা না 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 আমায় কাতরি চলবে না বাড়ির সঙ্গে করেছি সত্য সে সত্যকে যদি না পালন করতে পারি তাহলে আমার হবে নরকে বাস সত্যকে পালন করতে পারলে তাই তো হবে আমার স্বর্গে বাস তাই ওরে লক্ষ্মীন্দর প্রথমবারের জন্য আমি তোমায় করে দিলাম ক্ষমা দ্বিতীয়বার আমায় লাথি মারিস না রে লক্ষ্মীন্দর তোরে বদলে বসে আমি ছত্র ধরে রইলাম তোরে বদ সেবা করবো লক্ষ্মীন্দর আরে জাগো জাগো জাগিয়াছে তোল করি কাকার যখন আমি লক্ষিন্দরকে দর্শন করতে যাই কে যেন আমায় বাধা দেয় ওরে লাগেনি কেন কেন তুই সপ্তপুত্রের জননী হয়ে আরেক পুত্রের জননী পুত্রকে তুই কলসন করতে যাচ্ছিস আমি পারছি না মা আমি পারছি না বেশ লক্ষিন্দর তুই উঠ একটি বার জেগে উঠ বাবা জেগে আমার মৃত্যু দেয় তোর হাতে মৃত্যু বরণী করলেই আমি স্বর্গবাসী হতে পারবো তুমি একটি বার জেগে আমার মৃত্যু দে লক্ষিন্দর তুই আমার মৃত্যু দে আমি মৃত্যু বরণী করতে চাই বেশ দ্বিতীয়বারের জন্য তোমায় আমি ক্ষমা করলাম লক্ষিন্দর দহায় লাগে লক্ষিন্দর আর তুই আমার মস্তকে বাধাঘাত করিস না এইবারে যদি করিস তোরে আমি ক্ষমা করবো না রে লক্ষিন্দর তোকে আমি ক্ষমা আর করতে পারবো না তোকে ক্ষমা করে পাঠাতে বাড়ির বাধ্য হবো হয়তো তোর পদ তলে বসি আর তো ওর আমি পদ সেবা করছি আর জাগ জাগ পিতা তোরি জাগিয়াছে মন তোরি কাকার
দ্বিতীয়বার বার করে দ্বিতীয়বার পর্যন্ত তোমায় আমি ক্ষমা করেছি। আর তুই লাথি মারিস না লক্ষিন্দর, এইবারে লাথি মারলে করবো না তোরে ক্ষমা। চিরতরে তোরে বাঁধাবো আমি জমাপুরি, তুই আমার লাথি মারিস না রে লক্ষিন্দর। বারবার তিনবার আমায় করেছিস মনে হাত, করবো না তোরে ক্ষমা। তাই তো সাক্ষী থাকো আকাশ বাতাস, সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো ৩৩ কোটি দেবগণ, সকলকে সাক্ষী রেখে লক্ষিন্দরকে করলাম আমি ধ্বংস। দেখি এই নিচিত্র বাসর ঘরে যেন সর্পের গর্জন, যেই বাসর ঘরে এক বিন্দু বায়ু প্রবেশ করতে পারে না, আর ওই বাসর ঘরে সর্প আসে কি করে? তবে আমার বাপদের কনিষ্ঠ আঙুলখানা কেন যেন আগুনের নেই দাউ দাউ করে জ্বলছে, যেন কনিষ্ঠ আঙুল হতে আমার রক্তের ধারা বয়ে যাচ্ছে। ওরে পাপিষ্ঠ, ওরে বনের পশু, কি এমন অন্যায় করেছিলাম যেতে মধুময় রাত্রিতে বাসর ঘরে এসে আমায় ছবলে মেরেছিস। ওগো ওগো আমার জীবনের সঙ্গী, ওগো আমার প্রিয়তম, ওগো আমার আশা ভরসা, এই দেখো না সারাটা বাসর ঘর যেন অন্ধকার হয়ে গেছে। আমাদের বাসর ঘরে জ্বলন্ত প্রদীপ যেন নেভিয়ে গেছে। ওগো ওগো ও বিহুলা, ওগো আমার জীবনের সঙ্গী, ওগো আমার আশা ভরসা, তুমি জানো এই মধুময় রাত্রিতে বাসরি ঘরে তোমার প্রাণপতি আজকে জীবন মিলনের খেলা খেলছে গো। তুমি বড় অভাগিনী, তুমি বড় জনমে দুঃখিনী। কেন তুমি নারী হয়ে জন্ম নিয়েছিলে? আমি যে তোমাকে জীবনের সঙ্গী করেছি, এতে তুমি কি পেলে বলো? এই নিশি প্রভাত হলে সবাই বলবে তোমাকে কলঙ্কিনী দ্বিচারিণী। এটাই কি ছিল তোমার ভাগ্যে লেখা? ও বিহুলা, ওগো ওগো, তুমি শুধু একবার আমার ডাকে সাড়া দাও, দেখি দাও